আর প্রবাসী ভাইদের কাছে একটাই অনুরোধ যে ভাই আপনারা আসেন, আইসা ছাগল কিনে নেন। বাবারও পাঠানোর দরকার নাই, বাইরেও পাঠানোর দরকার নাই, আপনারা আসেন, আইসা ছাগল কিনে নেন, সবচেয়ে ভালো হবে। কারণ এখন প্রতারণার মানে অভাব নাই, শুধু প্রতারণার মধ্যে পড়ার কোনো দরকার নাই। আচ্ছা, এই প্রতারণার মধ্যে সবচেয়ে বেশি ফাঁদে পাচ্ছে প্রবাসীরা, আর প্রবাসীরা সবচেয়ে বেশি বাদ দিতেছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে খামার ভিডিও ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি নরসিংদী জেলার নরসিংদী সদরের বীরপুরের পাক্কার মাথাতে। আজকে আমরা এখানে এসেছি শান্ত ভাইয়ের ছাগলের খামারে। তো উনি মূলত ছাগলের ব্যবসা করেন। উনি আপনার ইন্ডিয়ান যে ছাগল রয়েছে, তোতাপুরি, হরিয়ানা, সিরোহি, বিটেল, এই ধরনের ছাগল উনি বিক্রি করে থাকেন। তো দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ছাগল রয়েছে। তো ছাগলের পাশাপাশি উনি দুম্বাও বিক্রি করে থাকেন। তো আমরা আজকে মূলত আপনাদেরকে এই ফার্ম থেকে উন্নত জাতের যে ছাগল রয়েছে সেই ছাগলের দরদাম আমরা আপনাদেরকে জানার চেষ্টা করবো এবং আপনারা কিভাবে এখান থেকে এই ছাগলগুলো সংগ্রহ করতে পারবেন সেই সম্পর্কে জানাবো। তো দর্শক বন্ধুরা, আশা করছি ছাগলের দরদাম জানতে পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে যখনই আমরা এই চ্যানেলে নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করি সবার আগে আপনাদের সাথে সাথে পেয়ে যান। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই। ভাই আপনার নাম কি? মোহাম্মদ শান্ত ভুইয়া। আচ্ছা, আপনি কি করেন ভাই? ভাই আমি তো ছাগলের বিজনেস করি। ছাগলের ব্যবসা করেন? জি। কতদিন ধরে জড়িত আছেন এই ব্যবসায়? 3 বছর। 3 বছর। তো আপনারা এখানে তো দেখতে পাচ্ছি সবই উন্নত জাতের ইন্ডিয়ান ছাগল। হ্যাঁ ভাই, সব উন্নত জাতের ইন্ডিয়ান ছাগল। কি কি ছাগল আছে আপনার এখানে? ভাই এই জায়গায় তোতা আছে, হরিয়ানা আছে, ব্রিটল আছে। আচ্ছা, সব কি অরিজিনাল না ক্রস আছে এখানে? না, ক্রস কোনো মাল নাই। আচ্ছা, তো এগুলো কি আপনি লালন পালন করেন না কি কি? না ভাই, আমি কিনাই না, বিক্রি করে দেই। আপনি শুধু কিনে আনেন আর বিক্রি করে দেন? হ্যাঁ, কিনে আর বিক্রি করি। আচ্ছা, তো আপনার এখানে কি সব বড় ছাগলই না বাচ্চাও আছে? বাচ্চা নাই, সব বড় ছাগল আছে। প্রেগন্যান্ট, ফুল প্রেগন্যান্ট আছে এবার। ফুল প্রেগন্যান্ট আছে? ফুল প্রেগন্যান্ট আছে, কালকে দুটো বাচ্চা দিছে। আচ্ছা, তবে আমরা তো আপনার এখানে একটা দুম্বা দেখলাম, আপনি কি দুম্বাই নাও বিক্রি করেন? হ্যাঁ, দুম্বাই নাও বিক্রি করি। আমি সিঙ্গেল দুম্বাও বিক্রি করি, পেয়ারও বিক্রি করি। আচ্ছা, ঠিক আছে। তো যেহেতু আপনি এগুলো ব্যবসা করেন, ঠিক আছে, তো চলেন আমরা আসলে কেমন দামে আপনি ছাগলগুলো বিক্রি করছেন সেই সম্পর্কে দর্শকদেরকে একটু জানাই। ঠিক আছে ভাই, চলেন। আচ্ছা, তো শান্ত ভাই, মাশাআল্লাহ শুরুতে আমরা খুব বড় সড় একটা পাঠা দেখতেছি। কি জাতের পাঠা এটা? এটা ভাই হরিয়ানা পাঠা। হরিয়ানা পাঠা? হ্যাঁ ভাই। আচ্ছা, বয়স কেমন এটা? কয় দাঁত? বয়স 6 দাঁতের ভাই। বয়স হচ্ছে 6 দাঁত। হ্যাঁ, হাইট আছে আপনার 41-42 এর কাছাকাছি। এটা 100% 41। আচ্ছা, 100% 41-42 খালি একটাই ফল্ট, শিংটা মারামারি করে ভাঙা ফেলাইছে। আচ্ছা, একটা শিং। তো এটার ওজন আছে কেমন? এটা 90 কেজি আছে। 90 কেজি। এই ছাগলটার কেমন দাম আছে এখন? এখন দাম আছে হলো 1,05,000 টাকা। 1,05,000? হ্যাঁ, 1,05,000 টাকা। আচ্ছা, এটা কি ফিক্স না আলোচনার সুযোগ? আলোচনার সুযোগে কথা হইব। আচ্ছা, ঠিক আছে। তো চলেন আপনারা আরো ছাগল দেখুন। ঠিক। ভাই এটা কি জাতের ছাগল? এটা ভাই তোতাপুরি। এটা তোতাপুরি না? হ্যাঁ, ফুল তোতাপুরি, ফুল পাঁচ মুখে পাঠা। এটার বয়স কত? পাঠা কয় দাঁতের? 6 দাঁতের পাঠা। 6 দাঁতের পাঠা। আচ্ছা, এটা বাগছাপা পাঠা, ফুল বাগছাপা। আচ্ছা আচ্ছা, ফুল বাগছাপা। ফুল বাগছাপা, ফুল পাঁচ। রং দেওয়া না এরকম মানে? না, এটা মেহেদি দেওয়া। এটা মেহেদি দেওয়া না? মেহেদি দেওয়া। আচ্ছা, এটার ওজন আছে কেমন? এটার ওজন আছে 75 থেকে 70 কিলো। 75 থেকে 70 কিলো? 70 কিলো। আচ্ছা, এই ছাগলের দাম আছে কত? এই ছাগলের দাম হলো 85,000 টাকা। এটা হচ্ছে 85,000? 85,000 টাকা। তবে মাশাআল্লাহ খুব সুন্দর একটা দুম্বা দেখতেছি। এটা কি জাতের দুম্বা? এটা ভাই টার্কিশ দুম্বা। টার্কিশ দুম্বা। আচ্ছা, এটার বয়স কেমন? এটা 2 দাঁত মাত্র। 2 দাঁত। এটা কি পাঠা না পাঠি? এই তো ভাই, জুম করে দেখেন, সবাই তো দেখায়, এই দেন, জুম করে দেখেন সবার ভিডিওটা। আচ্ছা আচ্ছা, একটু সবাই তো দেখায় ভাবে দেখতে বলেন। আচ্ছা, দাঁতে দুইটা না? ফার্স্ট গাবিন। ফার্স্ট গাবিন। আচ্ছা, এটা দেখো মনে গাবি মনে হচ্ছে। কতদিনে গাব হবে? এটা 3 মাস ওভার। 3 মাস ওভার মানে শিওর গাব? 100%। আচ্ছা, তো এই দুম্বাটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য? এই দুম্বাটার দাম দিতেছি ভাই 1,55,000। 1,55,000 না? 55,000। আচ্ছা, ঠিক আছে। আপনার কাছে কি আরো আছে না? একটাই? এই একটাই। পাঠাটা বিক্রি করে দিলাম। পাঠা বিক্রি করেছেন? কেউ অর্ডার দিলে আবার নিয়ে আসতে পারবো। আচ্ছা আচ্ছা, তো কেউ যদি অর্ডার দেয় তাহলে আপনি এনে দিতে পারবেন? হ্যাঁ, এনে দিতে পারবো। আমারে সামথিং বায়না করতে হবে, অ্যাডভান্স করতে হবে, তাহলে আমি এনে দিতে পারবো। আচ্ছা, মানে যদি সে নিতে চায় সামথিং দিলেই হবে? হ্যাঁ, সামথিং দিলেই হবে। আচ্ছা, ঠিক আছে। তো চলেন আপনার এখানে আরো ছাগল আছে। ঠিক আছে, চলে। তো মাশাআল্লাহ আমরা খুব সুন্দর একটা মানে অল্প বয়সের পাঠা দেখতেছি। কেবল এক দাঁত ভাঙা আরেক দাঁত করতেছে। এই যে কেবল এক দাঁত ভাঙা আরেক দাঁত করতেছে, হাই কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, একদম হাই কোয়ালিটি। প্লেন দেখেন, শিং দেখেন, কান দেখেন, সব কোয়ালিটি ফুল মাল। আচ্ছা, এটার উচ্চতা আছে কতটুকু? এটার উচ্চতা আছে আপনার 37 থেকে 38 ইঞ্চি। 37 থেকে 38 ইঞ্চি। আচ্ছা, তো এই ছাগলের দাম চাচ্ছেন কত? এটার দাম দিতেছি ভাই 85,000। এটার দাম চাচ্ছেন 85,000। ঠিক আছে। ভাই এটা কি জাতের ছাগল? এটাও হরিয়ানা পাঠা, কেবল 2 দাঁত করছে। এটাও 2 দাঁত? এই যে কেবল 2 দাঁত করতেছে পাঠা। আচ্ছা, এটাও 2 দাঁতের পাঠা? 2 দাঁতের পাঠা। এই পাঠাটার দাম আছে কত ভাই? ভাই এই জায়গাটা ভাই ফিক্সড
ফিক্সড হলো 55,000 টাকা। এটা ফিক্সড হচ্ছে 55,000। 55,000 টাকা। ঠিক আছে। তবে এখানে দুটো ছাগল দেখতেছি, এগুলো কি জাতের? এগুলো বিটল ভাইয়া। আচ্ছা, এগুলো কি অরিজিনাল না ক্রস? অরিজিনাল বিটল, কোনো ক্রস মাল নাই আমার জায়গায়। আপনার এখানে সব অরিজিনাল? সব অরিজিনাল। আচ্ছা, দুইটাই কি পাঠি না? দুটোই ভাই গাব। দুটোই গাব? হ্যাঁ, এটা একদম টুসটুসা গাব। এটা একদম ধরেন আপনার 4 মাস কাছে হয়ে গেছে। এটা বেশি দিন নাই, বেশি হলে 20 থেকে 15 দিন। আর এটা হইতাছে গিয়া 3 মাসের গাব। এটা 3 মাসের গাব। এবার বিটল সব গাব আছে আমার কাছে, সব গাব। আচ্ছা, তো এই দুইটা মানে একসাথে দাম চাইবেন না আলাদা আলাদা? না, আলাদা আলাদা, সব আলাদা। তাহলে এটার দাম কত আর এটার দাম কত? এটার দাম পড়বে হলো গিয়া ভাই 65,000 টাকা, এটার দাম পড়বে 70,000 টাকা। এটা কি জাতের ছাগল? এটা ভাই হরিয়ানা ছাগল, 4 দাঁতের। 4 দাঁতের কি পাঠি? পাঠি, প্রথম বিয়ান। প্রথম বিয়ান। হ্যাঁ, এটাও ভাই 4 মাসের কাছাকাছি। 4 মাস। এই যে বাচ্চা নড়ানড়ি করতেছে। আচ্ছা, এই যে বাচ্চা নড়ানড়ি করতেছে। ঠিক আছে। তো এই পাঠিটার দাম চাচ্ছেন কত? এই পাঠিটার দাম দিতেছি ভাই 55,000 টাকা। 55,000? 55,000 টাকা। ঠিক আছে। এটা কি জাতের ছাগল? এটা তোতাপুরি ছাগল ভাই। এটাও তোতাপুরি ছাগল? হ্যাঁ। আচ্ছা, পাঠি? পাঠি। কয় দাঁত বয়স এটা? এটা ভাই 8 দাঁত। এটা হচ্ছে 8 দাঁত? 8 দাঁত। এটাও গাবিন। এটা কি একটু মানে বয়স হয়ে গেছে না? না, বয়স না, 8 দাঁতে মাল জোয়ান হয় ভাই। 8 দাঁতে? 8 দাঁতে জোয়ান হয়। 4 দাঁতে হলো গিয়া সেমি অ্যাডাল, 6 দাঁতে অ্যাডাল, 8 দাঁতে হলো ফুল অ্যাডাল। আচ্ছা আচ্ছা, 8 দাঁতে ফুল অ্যাডাল। 8 দাঁত বয়সে মানে একটা ছাগল কয়টা বিয়ান দিতে পারে? 8 দাঁতে যদি তার গ্রোথ ভালো থাকে, তার স্ট্যামিনা ভালো থাকে, তাহলে একটা ছাগল 8 দাঁতে 6-7টা বিয়ান দিতে পারে। 6-7টা? হ্যাঁ। আচ্ছা, তাহলে কি এটা গাবটা আছে কোনো? হ্যাঁ, গাব আছে। এটা কত দিনের? এটা 3 মাসের গাব। আচ্ছা, শিওর তো যা বলতেছেন? আমার শিওর, মানে যেটা হইব না এটা তো আমি নাই করে দেবো না। অনেকে কিন্তু আছে সব গাব নিয়ে প্রতারণা করে। না না, এই প্রতারণা ব্যবসা আমার দ্বারা সম্ভব না। ভাই ছাগল বলে দিছে গাব আইনে, গাব পাই না। না না, ওইরকম হইলে ওই যে ইউটিউবে লেখা দিলেই চলবো যে চিটার শান্ত শেষ। আচ্ছা, ঠিক আছে। তো এই ছাগলের দাম চাচ্ছেন কত? এই ছাগলের দাম দিতে আসছি ভাই 58,000 টাকা। এটা দাম চাচ্ছেন 58,000? 58,000 টাকা। ঠিক আছে। ভাই এটা কি জাতের ছাগল? এটা মেয়াতি তোতা। মেয়াতি তোতা? মেয়াতি তোতা। আচ্ছা, পাঠি? পাঠি। বয়স কেমন? এই যে ভাই কেবল 1 দাঁত হইছে, 2 দাঁত হইতাছে মাত্র। 1 দাঁত ভাঙছে, 4 দাঁত উঠতেছে, একদম নিউ। ঠিক আছে। এই ছাগলের দাম চাচ্ছেন কত? 45,000 টাকা ফিক্সড। 45,000 ফিক্সড। এটা কি জাতের ছাগল? এটা ব্রিটল। এটাও বিটল? পাঞ্জাবি ব্রিটল। আচ্ছা, পাঞ্জাবি? পাঞ্জাব ব্রিটল। আচ্ছা, তো এটা কেমন গাব আছে? ফুল গাবিন। এটা ফুল গাবিন। এটা 1 সপ্তাহের ভিতরে বিয়ে হবে। এই যে বাচ্চা নড়ানড়ি করে। 1 সপ্তাহের ভিতরে? 1 সপ্তাহের ভিতরে বিয়ে হবে। আচ্ছা, এমনি বয়স কয় দাঁত? এটা বয়স 6 দাঁত। 6 দাঁত। 6 দাঁত। তো এই পাঠিটার দাম চাচ্ছেন কত? এই পাঠিটার দাম পড়বো ভাই একদম 75,000 টাকা। কোনো দামাদামি চলবো না এই ব্যাপারে। একদম 75,000? 75,000 টাকা। তো ভাই আরো দুইটা সুন্দর মনে তোতাপুরি ছাগল দেখতেছি। জি ভাই। দুইটাই কি পাঠি না? দুটোই পাঠি। আচ্ছা, এটা ফার্স্ট, এটাও ফার্স্ট। মানে দুইটাই প্রথমবার বাচ্চা দিব। এটা 4 দাঁত, এটা 2 দাঁত। এটা 4 দাঁত, এটা 2 দাঁত। 2 দাঁত। আচ্ছা, কোনটা এটা কত? 3 মাস গাবিন। এটা আর এটা 3 মাস গাবিন। আচ্ছা, তো এটার দাম কত আর এটার দাম কত? এটার দাম পড়বো 70,000, এটার দাম পড়বো লগিয়া 60,000। আচ্ছা, 70,000 আর 60,000। 70,000, 60,000। এটা কি জাতের ছাগল ভাই? ভাই এটা হরিয়ানা জাতের ছাগল। এটা হরিয়ানা না? হ্যাঁ, এটা 36-60 এর ছাগল, হাই কোয়ালিটি ছাগল। বয়স কেমন? এটা বয়স হলো ভাই 6 দাঁত। বয়স হচ্ছে 6 দাঁত? 6 দাঁত। আচ্ছা, তো এই ছাগলটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য? এই ছাগলটার দাম দিতেছি 62,000 টাকা। 62,000? 62,000। ঠিক আছে। ভাই মাশাআল্লাহ খুব সুন্দর আরেকটি ছাগল দেখতেছি, কি জাতের ছাগল? এটা নাগফনি পাঠা। নাগফনি পাঠা? হ্যাঁ ভাই, নাগফনি পাঠা। খুব তেজি পাঠা দেখা যায়। তেজি পাঠা। বয়স কেমন? 4 দাঁত কেবল। 4 দাঁত না? হ্যাঁ, এই যে ভাই জিম করে দেখেন ভিডিওটা। আরে বাবা। আচ্ছা, থাক এটা খুব লড়ালড়ি করতেছে, দেখানো সম্ভব না? সম্ভব না, বাড়াবাড়ি করে না। ঠিক আছে, 4 দাঁত বয়স? 4 দাঁত বয়স। আচ্ছা, এটার উচ্চতা আছে কতটুকু? এটার উচ্চতা আছে ভাই 40 ইঞ্চি। 40 ইঞ্চি না? 40 ইঞ্চি। আচ্ছা, তো এই নাগফনি পাঠাটার দাম আছে কত? নাগফনি এর দাম আছে 85,000 টাকা। 85,000? তো শান্ত ভাই, আপনার কাছ থেকে যদি আমার দর্শকরা ছাগল সংগ্রহ করতে চায়, কিভাবে সংগ্রহ করতে পারবে? আমাদের বাড়ি নরসিংদী আসবো, বা আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, যেটা আমার কন্ট্যাক্ট নাম্বার, এটাই আমার হোয়াটসঅ্যাপ, এটাই আমার ইমো নাম্বার। আচ্ছা, তো আপনার নাম্বারটা একটু বলে দেন। 01913048242। আচ্ছা, এই নাম্বারে আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে? ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তারা ছাগল নিতে পারবে? ছাগল নিতে পারবো। আর প্রবাসী ভাইদের কাছে একটাই অনুরোধ যে ভাই আপনারা আসেন, আইসা ছাগল কিনে নেন। বাবারও পাঠানোর দরকার নাই, বাইরেও পাঠানোর দরকার নাই। আপনারা আসেন, আইসা ছাগল কিনে নেন, সবচেয়ে ভালো হবে। কারণ এখন প্রতারণার মানে অভাব নাই, শুধু প্রতারণার মধ্যে পড়ার কোনো দরকার নাই। আচ্ছা, আর প্রতারণার মধ্যে সবচেয়ে বেশি ফাঁদে পাচ্ছে প্রবাসীরা। আর প্রবাসীরা সবচেয়ে বেশি বাদ দিতেছে। আর প্রবাসীরা ভাই সময় কমায় বুঝে না, ওনারা ফোন মানে ওনারা ফ্রি হইলেই ফোন দেয়। আমি ওই জায়গায় কষ্ট দেয় আমরা রাত্রে ভাই ইসি ফোন মাইরা বসে, যেটা মানে একটু বিরক্ত হয়ে যায়। আমরা ওদের কাছে হাত জোর করে বলি প্রবাসীদের কাছে, ভাই আপনারা বাংলাদেশে আইসা ছাগল কিনেন। ওই দেশে থাইকা বইসা ইমুতে ফোন দেন, ইমুতে ছবি পাঠায়, কোনো রেসপন্স আসে না। অনুরোধ ভাই, আপনারা এইভাবে না করে দেশে আসেন, দেশে আইসা তারপর আপনারা মাল কিনেন, সবচেয়ে ভালো হইব ভাই। সবচেয়ে ভালো হইব যে নিজের চোখে দেখে প্রতারণার হাত থেকে বাঁচতে পারবেন। প্রতারণার হাত থেকে বাঁচবেন, আমরাও কিছু বাঁচবো ফোন থাইকা।
আমরা কিছু ফোন থেকে বাঁচবো। আমি প্রবাসীদেরকে উদ্দেশ্য করে বলি নাই, আমার পারলে ক্ষমা করে দিন। আমি চাই যে আপনারা সঠিক জিনিসটা নেন। আচ্ছা শান্ত ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।